আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি এটা গেম আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আজকে আমি সাবওয়ে সার্ফার খেলবো। গেমটা অনেক মজার একটা গেম। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং অবশ্যই বেল আইকনে ক্লিক করবেন। দুইটা চাবি পেয়েছি, চল খেলা শুরু করি। 3, 2, 1 গো। গেমটা কিন্তু অনেক মজার, গেমটা অনেক ভাইরাল। এই গেমটা আমি পারি মোটামুটি। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন। হ্যালো মোটা পুলিশ, ভালো আছো? মোটা পুলিশ ভালো আছে? হোদাল পুরুষ। দেরি না, হাই স্কোর করার চেষ্টা করি। আর আজকের ভিডিওটা লং হবে। আল্লাহ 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 আল্লাহ, আমি হাই স্কোর বলছি না, থাক, চোরামানি করবো না। আমি এবার হাই স্কোর করে ছাড়বো। গাইজ, আমার সর্বোচ্চ রেকর্ড হচ্ছে 10,000 স্কোর। আল্লাহ, কি হয়েছে? ও বাচ্চি, আমি তো দেখতেছি বটই হয়ে গেছি খেলতে খেলতে। আচ্ছা, মাথা ঠান্ডা রেখে খেলি, কিছু হবে না। গাইস, এরপর আপনি কোন গেম খেলতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে বলবেন। শাফিন গেমার। হাই হাই হাই, আল্লাহ আল্লাহ, মাথা ফেটে গেছে। আচ্ছা থাক, মস্কারি কম করি, নইলে আবার মরে যাব। গাইস, মাত্র 1100 স্কোর। এই 1100 স্কোর দিয়ে দুধ বাতে হবে না। আমার সর্বোচ্চ লাগবে 5000 স্কোর। গাইস, দোয়া করেন। মিশন কমপ্লিট। গাইস, আমি একটা পুরস্কার পেতে যাচ্ছি। ও তো পেয়ে গেছি মেন জিনিস। এখন আমি ঘরে বসে কয়েন নিব। আল্লাহ, মরে গেলাম। কেমন লাগে? আচ্ছা, গিফটটা খুলে দেখি। দূর, ওটা কি পাইছি? কয়েন পেলে অনেক ভালো হতো, কিছু কিনতাম। আচ্ছা, আমার 10,000 টাকা আছে, চলেন কিছু কিনি গে। গিফট কিনে খুলি, দেখি এখন কোন কোন ক্যারেক্টার অ্যাভেলেবেল আছে। ওরে বাপরে, ওগুলা ফ্রি গেট না, অনেক টাকা লাগবে। না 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 না, না লাগবে না আমার টাকা। 3,75,000, সস্তা কোনো জ্ঞান নাই। ওরে লাখ লাখ টাকা সব। আমার তো এত টাকা নাই, আমরা এখন গরিব মানুষ। আচ্ছা, এটা কিনবো 4,000 টাকা। থাক, সুমসুম এলে কিনে লাভ নাই, বেশি টাকা জমিয়ে এটা কিনে, এটা ভালো। ইয়েস, এই সাবওয়ে সার্ফারে আমি পার্ট করবো, পার্ট 2, 3 হবে। এখানে আমার অনেকগুলো কালেকশন হবে। মানুষ ফ্রি ফায়ারে ভিডিও ছাড়বে, আমি এটা দেখবো। কিছু কিনবো আমি। ওপেন। ওয়াও, একটা স্প্রে পেয়েছি, লাগবে না। আমি গিফট কিনবো, গিফট নাই। আগে 500 টাকা দিয়ে গিফট কিনতাম, এখন আর পাওয়া যায় না।
না এটা ইউজ করবো না, দেখি কি হয়। কি রে এটা কি, এটা কাজ কি আপনারা কমেন্ট করে বলবেন। আমার তো কিছুই মনে হইতেছে না এটা কি কাজ। এগুলো ফাউ ফাউ দেয় না। ওয়াও, লাইনের উপর লাইনের ট্রেন, যখন ট্রেনগুলো আসে তখন অ্যাক্সিডেন্ট হয় না, আমি সবসময় খেয়াল করি এই সাবওয়ে সাফারে। কি নাই মরে যাচ্ছে কেন গাইস? আমার আগের আওয়াজটা সুন্দর লাগতো, এই সাবওয়ে সাফারে আপডেট আওয়াজটা একটু সুন্দর নেই। আমি সাবওয়ে সাফার অনেক বছর ধরে খেলছি, প্রায় আনুমানিক 5-6 বছর ধরে এই গেমে। আল্লাহ গিফটটা মিস করে ফেললাম। আল্লাহ গ্যাস কেমন লাগতেছে আমার, 3000 কত পয়েন্ট, গেমই খেলতে ইচ্ছে করে না। ও আমি জ্যাকপ্যাড আপডেট করছি, আমার আর 600 টাকা আছে না, জুতার একটু আপডেট করে ফেলাই, আর 1 টাকাও নেই। সব টাকা কেন উড়াইলাম, 10,000 টাকা ছিল, 2.5 লাখ টাকা দিয়ে অন্য কিছু কিনলে ভালো হতো। ও আল্লাহ, আমি তো 1 নম্বর বলো। ও আর আছে ওই স্যার ইউজ করবো না, মরলে মরবো, বাঁচলে বাঁচবো। শেষ। গাইস আমার কি অনেকগুলাই আছে, আর নাই মনে হয়। শূন্যটা কি? ও হাই স্কোর করে ফেলছি। গাইস ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন, আর এরকম ভিডিওর পার্ট 2 চাইতে কমেন্ট করে অবশ্যই বলবেন। সি সার্ভাইভাল সিরিজ 20।